ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নবরত্ন কোরমা। অত্যন্ত রাজকীয়ভাবে একদম নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া নবরত্ন কোরমাটি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এটি কুলচা, পরোটা, ফ্রাইড রাইস প্রভৃতির সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। 9 রকম সবজির সমন্বয়ে এই পদটি হয় বলে এর নাম নবরত্ন। আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি গাজরগুলো কিউব করে কেটে নিয়েছি, ফুলকপিগুলো ছোট ছোট আকারে কেটে নিয়েছি, বিনসগুলো এক কড়ের মতো করে নিয়ে বিনসগুলো আমি কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কিছু সজনে ডাঁটাকে লম্বা লম্বা করে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু সুইট কর্ন। এই রেসিপিটা বানানোর জন্য পনির লাগে। পনিরগুলো আমি একটু বড় সাইজ করে রেক্ট্যাঙ্গেল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিরকম ভাবে কেটে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে অল্প একটু তেল দিয়ে পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। আপনারা যদি পনিরগুলো এই রেসিপিটাতে কাঁচা ব্যবহার করতে চান তবে কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হালকা করে একটু ফ্রাই করে নেব। তাই অল্প একটু লবণ দিয়ে পনিরগুলো হালকা একটু ফ্রাই হয়ে গেলে পনিরগুলো আমি তুলে নিচ্ছি। এই কড়াইটার মধ্যেই আমি আবার 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন গরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি 10-12টা কাজু, মাঝখান থেকে হাফ করে নিয়েছি সেই কাজুটা একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে 1 মুঠ মতো কিশমিশ দিয়ে দেব। এগুলোকে আমি হালকাভাবে ফ্রাই করব। এগুলো একটু ঘিয়ে ভাজলে এর একটা দুর্দান্ত গন্ধ আসে, যা স্বাদটা কিন্তু বাড়িয়ে দেয়। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো তুলে নিচ্ছি। এইদিকে ওভেনে একটি জল ভর্তি বাটি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ফুলকপি, বিনসগুলো, আলুগুলো যে টুকরো টুকরো করে রেখেছিলাম সেই আলুগুলো, আর গাজরের টুকরোগুলো, আর সবশেষে দিয়ে দিচ্ছি সুইট কর্নগুলো। আপনারা এখানে বেবি কর্নও ইউজ করতে পারেন। এগুলোকে আমি হালকা বয়েল করে নেব, তাই এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে সবজিগুলো ভালোভাবে বয়েল হয়ে যায়। সমস্ত সবজি হালকাভাবে বয়েল হয়ে গেছে, তাই এই সবজিগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, আর সাদা তেলটা যখন গরম হয়ে এলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সজনে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেই সজনে ডাঁটাগুলো, তাতে হাফ চামচ মতো লবণ দিয়ে ভেজে নেব। সজনে ডাঁটাগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এদিকে ওই তেলের মধ্যেই ভাপানো ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু নাড়াচাড়া করে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে ক্যাপসিকাম বাদে আর যা সবজিগুলো আছে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করব। খুব ডিপভাবে কিন্তু এগুলোকে আমি ফ্রাই করব না, হালকাভাবে ভাজবো। যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দিয়ে আবার এগুলো হালকাভাবে নাড়াচাড়া করব। এই সবজিগুলোর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে আমি আবার একটু নাড়াচাড়া করব। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই সবজিগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে আমি মশলা তৈরি করব, তাই একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি একটা 1 ইঞ্চি আদার টুকরো যেটাকে আমি টুকরো টুকরো করে রেখেছিলাম, আর সাথে 4টে কাঁচা লঙ্কা। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এখন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটার জন্য আরেকটা মশলার প্রয়োজন, তাই 8-10টা কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1 চামচ চারমগজ, আর 1 মুঠ মতো চিনে বাদাম যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দিচ্ছি 1 চামচ মতো পোস্ত।
এবার এই সব কিছু আমি একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। সব কিছু দুধের মধ্যে খুব ভালোভাবে ভিজে গেলে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তাই একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। আমার পেস্টটা রেডি হয়ে গেছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এবার রান্নায় আসা যাক। তাই ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। সাদা তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি ফোড়নের জন্য মশলাগুলো দেব। এই রান্নাটা করার জন্য 9 রকম মশলার প্রয়োজন, যেহেতু এর নাম নবরত্ন কোরমা। তাই এর মধ্যে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা, 5-6টা কালো গোলমরিচ, 4-5টা লং, 4টে এলাচ, একটা জয়িত্রী, একটুখানি দারুচিনি, হাফ চামচ সাজিরে, হাফ চামচ গোটা জিরে দিয়ে এই মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। মশলাগুলো থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এই মশলাটা আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন মোটামুটিভাবে কষিয়ে আসবে তখন এর মধ্যে হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো আর দেব এখানে পরিমাণ মতো লবণ। তবে লবণটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন, লবণটা কিন্তু আগেও আমি সবজি ভাপানোর সময় দিয়েছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, চারমগজ আর পোস্ত বাটাটা। এগুলোকে এখন আমি আবার ভালোভাবে কষাবো। যখন এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সমস্ত সবজি আমার দেয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। ক্ষেত্রে লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেমটা যাতে লোতে থাকে, না হলে নিচ থেকে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন মশলাটা খুব ভালোভাবে সবজিগুলোর সঙ্গে মিশে যাবে তখন এর মধ্যে আমি 2 কাপ মতো গরম জল অ্যাড করছি। গরম জল অ্যাড করে সবজিগুলো কয়েকবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। এখন পনিরগুলোর সঙ্গে সব সবজিগুলো ভালোভাবে মিশিয়ে দেব। যখন খুব ভালোভাবে মিশে যাবে এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে গেলে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। 10 মিনিট হয়ে গেছে, তাই আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রংটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর গ্রেভিটা কতটা ঠিক হয়ে এসেছে। এরকম অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমি শুকনো খোলায় রোস্ট করে নিয়েছিলাম। এখন দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি উপর থেকে বেশ কিছু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। তবেই রেডি হয়ে গেল আমার নবরত্ন কোরমা। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস বক্সে জানাবেন। সাথে আমার পাশে থেকে রেসিপিটাকে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী সময় আমি নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।